আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বিজয়ের মাসে আবারও চলে আসলাম আপনাদের সামনে সুন্দর একটা বিজয় অফার নিয়ে। অনেক বন্ধুদের রিকোয়েস্ট থাকে, আবার মন খারাপও করেন যে Ryzen 5 5600G বা অন্য প্রসেসরগুলো দিয়ে গেমিং প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে গেলে বাজেট হয় না। Ryzen 5 এর একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান, তাদের জন্য একটা স্পেশাল সুখবর হচ্ছে আপনাদের Ryzen 5 এর একটা প্রসেসর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। Ryzen 5 2400G এই প্রসেসরটা আপনারা হয়তো আমার মুখেই প্রসেসরের মডেলটা শুনে একটু সারপ্রাইজ হতে পারেন যে এই প্রসেসর কোথায় পেয়েছেন। আসলে অনেক রিকোয়েস্ট ছিল, অনেক বন্ধুরা রিকোয়েস্ট করছিল এই ধরনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে দেওয়ার জন্য বা পিসি নিতে আগ্রহী। আমরা ইম্পোর্টারদেরকে রিকোয়েস্ট করেছিলাম, ওনারা আমাদেরকে হেল্প করেছে। কিছু সংখ্যক প্রসেসর বাজারে আসছে Ryzen 5 2400G এই প্রসেসরের। যে সকল বন্ধুরা গেম পাগল, ফ্রি ফায়ার গেম খেলতে চান, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, 22,500 টাকা যাদের বাজেট, তাদের জন্য এই আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। শুধু একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। মনিটর, কিবোর্ড, মাউস রাখি না, আপনাদের প্রয়োজন মতো আপনারা যে কোনো ধরনের মনিটর, কিবোর্ড, মাউস এই পিসি বিল্ডে ইনক্লুড করে নেবেন। বাট খুব আনন্দের একটা খবর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি Ryzen 5 2400G এই প্রসেসরটা দিয়ে। বন্ধুরা 22,500 টাকার মধ্যে এই 2400Gর সাথে অন্যান্য কী কম্পোনেন্ট রেখেছি আপনাদের সবার পছন্দের, সবাই চলুন দেখে আসি। বন্ধুরা AMD Ryzen 5 2400G এই মডেলের প্রসেসর দিয়ে 2400G এই প্রসেসরটা দিয়ে অফারটা নিয়ে আসছি। আর আপনারা এই প্রসেসরে রেডিয়নের Vega 11 এই গ্রাফিক্সটা পেয়ে যাবেন। 4 কোর 8 থ্রেড প্রসেস, 6 MB ক্যাশ মেমরি সহ এই প্রসেসর রেডি করা আছে। যেহেতু একটা ভালো মানের গ্রাফিক্স এই প্রসেসে ইনবিল্ড আছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় যাবতীয় কাজই করতে পারবেন। এবং ফ্রি ফায়ার পাগল যে বন্ধুরা আছেন নিশ্চিন্তে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে ফ্রি ফায়ার খেলতে পারবেন মনের মতো। এই প্রসেসর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে, প্রাইসটাও পছন্দ হবে। প্রসেসরের যে প্রাইসটা রেখেছি টোটাল এই পিসি বিল্ডে প্রাইসটা পছন্দ করবেন। AMD Ryzen 5 2400G 2400G এই প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। আসলে অনেক ক্যালকুলেশন করছিলাম যে কিভাবে বাজেটটা কমানো যায় এবং পারফরমেন্সটাকে ভালো রাখানো যায়। আপনারা যেহেতু হুয়ানানজির এই মাদারবোর্ডটা সম্বন্ধে সবাই অবগত, হুয়ানানজির 250, 311, 81, 85 এই ধরনের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করছেন নিয়মিত, কোনো কমপ্লেন নেই। আমরাও প্রচুর পিসি দিচ্ছি ইউজারদেরকে। হুয়ানানজির A520MVH এই মডেলের 520 চিপসের একটা মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। এই প্রসেসরের সাথে খুব ভালো যাবে, যেহেতু বাজেটটাও কম, 6,500 টাকার আশেপাশে, এবং মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে এই মাদারবোর্ডটাতে। M.2 NVMe স্লট আছে, 2টা র্যাম আছে, VGA HDMI পোর্ট আছে এবং সব ধরনের ফ্যাসিলিটিস সহ অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে। 3 বছর ওয়ারেন্টি থাকবে। এই জন্য Ryzen 5 2400Gর সাথে আজকে আমি এই মাদারবোর্ডটা পেয়ার করেছি হুয়ানানজির A520MVH এই মডেলের মাদারবোর্ডটা দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। আপনারা হয়তো স্ক্রিনে এই র্যামটা দেখে আমাকে কোয়েশ্চেন করতে পারেন যে এই র্যাম কোথায় পেলেন, কেন এই র্যাম দিয়ে অফার নিয়ে আসছেন। বন্ধুরা নতুন আসছে বাজারে, খুব বেশি দিন হয় না এই র্যামটা। এই র্যামের কান্ট্রি চাইনা, ম্যানুফ্যাকচারার চাইনা, বাট চাইনিজ হলে কোনো সমস্যা নেই। অফিসিয়াল র্যাম হবে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স অনেক ভালো পাবেন। যেহেতু এখন বাজারে সব ধরনের SSD এবং র্যামের দাম অনেক বেড়ে গিয়েছে, স্বস্তির খবর হচ্ছে এই র্যামের দামটা এখনও নাগালের মধ্যে আছে। 2100 থেকে 2200 টাকার মধ্যে এই র্যামটা পেয়ে যাবেন। আর ব্র্যান্ডটা হচ্ছে কিমটিগুর 8GB 32 মেগাহার্টসের DDR4 এর একটা গেমিং র্যাম দিয়ে অফারটা নিয়ে আসছি। খুব ভালো পারফরমেন্স পাবেন, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা র্যাম হবে এবং বাজারের মধ্যে আপনি এই র্যামটা পেয়ে যাবেন। আর এই র্যামটা দিয়ে অফারটা নিয়ে আসছি কিমটিগুর TP3000 এই মডেলের 256GB একটা NVMe এই পিসি বিলে রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল একটা NVMe হবে। আর একটু আগে বলেছি যেহেতু SSDর দামও অনেক বেড়ে গিয়েছে, এটার দামটা আপনাদের নাগালের মধ্যে আছে। যাদের বাজেট কম, একটা ভালো মানে SSD নিতে চান, তাদের জন্য কিমটিগুর 256GB একটা ভালো চয়েস হবে। আর পছন্দ মতো 256GB কিমটিগুর এই NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা NVMe হবে। বন্ধুরা এই প্যাকেজের সাথে মিলিয়ে সামঞ্জস্য রেখে একটা সুন্দর কম্পিউটার কেস রেখেছি ভেলোটপের BT-M200 ব্ল্যাক এই মডেলের মাইক্রোসেটের কম্পিউটার কেস দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। সুন্দর মাইক্রোসেটের কম্পিউটার কেস হবে, ইনবিল পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটি রেডি করা আছে। সামনে এবং পিছনে বলে 3টা RGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ এই কম্পিউটার কেসটি রেডি করা আছে এবং পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। এবং যারা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ RGB একটা গেমিং কম্পিউটার কেস চান, তাদের জন্য খুব ভালো একটা পছন্দ হবে। প্রচুর পিসি ইউজাররা এই কম্পিউটার কেসটা দিয়ে নেই। আর ভেলোটপের BT-M200 ব্ল্যাক মাইক্রোস এই কম্পিউটার কেসটা দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। 22,500 টাকা যাদের বাজেট, গেমিংয়ের পাশাপাশি অন্য কাজগুলোও করবেন, তাদের জন্য স্পেশালি অফারটা নিয়ে আসছি। AMD Ryzen 5 2400G এই প্রসেসরটা দিয়ে সবাই যদি প্রাইসটা পছন্দ করেন, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যদি ভালো লাগে, নিতে চাইলে এই পিসিটা আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19 লেভেল 4 লিফটে 4, সুভাষ সরকার ICT ভবন, নীলফোন, ঢাকা। আমাদের মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আপনার যে কোনো ধরনের কোয়েরি
এখান থেকে এসে নিতে চাইলে যে কোনো দিনের প্রোডাক্ট নিতে চাইলে সরাসরি চলে আসবেন শোরুমে আমাদের সাথে দেখা করতে। যে কোনো ধরনের প্রোডাক্ট শোরুমে এসে নিতে হবেন। আর মঙ্গলবার ছাড়া মঙ্গলবারে যদি আসতে প্রবলেম হয় বা যে কোনো দিন আসতে প্রবলেম হয়, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যে কোনো ধরনের প্রোডাক্টের কোয়ারি জেনে নেবেন। আপনার পছন্দের মধ্যে যে কোনো প্রোডাক্ট আপনার থেকে আমরা কোরিয়ারে পৌঁছে দেবো। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন, নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।